হ্যাঁ রে, এত রাত হয়ে গেল, তোর বাবা তো এখনো বাড়ি আসলো না। এখনো বাড়ি আসেনি মানে কোথায় গেছে? তা তো বলে যায়নি কোথায় গেছে, কিন্তু আজকে সকালবেলায় বলছিল সন্ধ্যাবেলায় কোথায় যেন পিকনিক আছে। রাতে পিকনিক আছে? ও দেখো গিয়ে কোথাও পিকনিক মিকনিক খাচ্ছে, তাই দেরি হচ্ছে, এখনই চলে আসবে হয়তো। গিন্নি, গিন্নি, আরে কই গো? সবাই কি ঘরে ঢুকে পুঙা মারছে নাকি? বেরো বড়া। এই মেরেছে? কি হলো ব্যাপারটা? এটা বাবার আওয়াজ না? কই রে গুড মর্নিং গুলো, বেরো বড়া। হাট বড়া, গারমানি গুলো আমাকে কি মনে করেছিস? হ্যাঁ, আমার নাম নান্টু। খোদার বল চুপচাপ থাকি বলে কি ভেবেছিস? বাড়া আমি মাল খাওয়া ভুলে গেছি? হ্যাঁ।